আমি আমি হুগলি জেলার চাঁদপুরের কালিমাতা সাউন্ড সার্ভিস বলছি রে। যার নাম শুনলে তোর বাবারাও আমাকে বাবা বলে রাখে, আর তুই শালা দুদিনকার ছেলে হয়ে আমার সামনে এসে ডায়লগ মারছিস। 2 মিনিট দাঁড়া, দমাদম 2-4টে বেস মারবো, উড়ে যাবি। DJ Soshti, DJ Soshti, DJ Soshti. DJ Soshti, DJ Soshti, DJ Soshti. হুগলি জেলার চাঁদপুরের কালিমাতা সাউন্ড সার্ভিস বলছি রে। DJ Soshti, DJ Soshti, DJ Soshti. হুগলি জেলার চাঁদপুরের কালিমাতা সাউন্ড সার্ভিস বলছি রে।